Hello friends, I am Dr. S. Mondol, BHMS Honors Consultant Homeopathic Physician. আমরা কমন কোল্ড নিয়ে ডিসকাশন করছিলাম আগের ভিডিওতে। কমন কোল্ড কি, তার রিস্ক ফ্যাক্টর, কারণ, তার সিমটম, তার কমপ্লিকেশন নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আজকে তার ডায়াগনোসিস সম্পর্কে আলোচনা করব। এই কমন কোল্ড হলে আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারবো বা কিভাবে ডায়াগনোসিস করব। মোস্ট অফ দ্য পেশেন্টের এই কমন কোল্ড থ্রু সিমটম আমরা ডায়াগনোসিস করি। পেশেন্টের একটা হিস্ট্রি এবং তার সঙ্গে কী কী সিমটম দিচ্ছে সেই সিমটমের উপর বেস করে কিন্তু আমরা ডায়াগনোসিস করি। এবং এগুলো ছাড়াও বিভিন্ন টাইপের বিভিন্ন যে নেজাল বা থ্রোট সোয়াব যেগুলো আছে, নাকের কিংবা গলার যে সোয়াব বা ডিসচার্জ যেগুলো আছে সেইগুলো দিয়েও আমরা কালচার করে আমরা কী টাইপ অফ ইনফেকশন, সেটা ব্যাকটেরিয়াল আর ভাইরাল ইনফেকশন, সেগুলো কিন্তু আমরা ডিটেলসে জানতে পারি এবং সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্রোটোকল চালু করতে পারি। এবং এইগুলো ছাড়াও আমরা ইমেজিং স্টাডিতে যেমন এক্সরেতে আমরা লাংসের পুরো ডিটেলস অবস্থা বা লাংসের কোনো ইলনেস আছে কিনা, ফুসফুসের কোনো খারাপ অবস্থা কিনা, সেগুলোও আমরা কিন্তু পুরো ডিটেলসে এক্সরের মাধ্যমে জানতে পারি। এবং অনেকের ক্ষেত্রেও কিন্তু সিটি স্ক্যানও করতে হতে পারে যদি তার সিমটমগুলো বা কমপ্লিকেশন ডেভেলপ করতে থাকে এবং অনেক দিন ধরে এরকম কমন কোল্ড হচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে করা যেতে পারে। এবং এগুলো ছাড়াও আরও কিছু ব্লাডের যে হিমাটোলজিক্যাল টেস্ট যেগুলো আছে সেই সমস্তগুলোও কিন্তু করা যায়, যেমন সিবিসি এবং সি রিঅ্যাক্টিভ প্রোটিন, ইএসও টাইটার, কোনো থ্রোট সোয়াব বা থ্রোটে ইনফেকশন আছে কিনা, কোনো জেনারেল বডিতে কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন হচ্ছে কিনা তার জন্য সি রিঅ্যাক্টিভ প্রোটিন এবং কমপ্লিট ব্লাড হিমোগ্রাম, এই সমস্ত টেস্টগুলো করা হয়। এবং অনেকের ক্ষেত্রে একটা অ্যালার্জিক হিস্ট্রি বেসিক্যালি থাকে, অ্যালার্জিক রাইনাইটিস টাইপের সিমটম থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু টোটাল ব্লাড অ্যালার্জি আইজিই, এবং যাদের ক্ষেত্রে এই আইজিই লেভেলটা অনেক বেশি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সেরাম অ্যালার্জি প্রোফাইল বা একটা প্রোফাইল করে দেখা হয় যে পার্টিকুলার কোন কোন জিনিসে থেকে অ্যালার্জি হচ্ছে বা কোন কোন জিনিসে থেকে এই প্রবলেমগুলো ডেভেলপ করছে। এরপর আসি আমাদের প্রিভেনশন আমরা কি করে করব। প্রিভেনশনের মধ্যে ওয়াশ ইউর হ্যান্ডস অ্যাটলিস্ট 20 সেকেন্ডস, বিশেষ করে খাবার আগে, টয়লেট করার পরে। তো এই যে টাইমগুলো আছে প্রপার বিভিন্ন টাইপের যে হ্যান্ড ওয়াশ আছে মার্কেটে, ডেটল কিংবা হিমালয়ার বা বিভিন্ন টাইপের যে সন্তুর, বিভিন্ন যে হ্যান্ড ওয়াশগুলো মার্কেটে অ্যাভেলেবেল, ব্র্যান্ডেড হ্যান্ড ওয়াশ, তো সেইগুলো ইউজ করা এবং অ্যাটলিস্ট 20 সেকেন্ড হাতটা ধোয়া বা হ্যান্ড ওয়াশিং করা। এবং এগুলোও যদি না হ্যান্ড ওয়াশ যদি না থাকে কিংবা সোপ যদি না থাকে, সাবান যদি না থাকে, তাহলে বিভিন্ন যে হ্যান্ড স্যানিটাইজার আছে হাতটা স্যানিটাইজ করে নেওয়া, বিশেষ করে বিভিন্ন যে অ্যালকোহল কন্টেনিং স্যানিটাইজার যাতে মোর দ্যান 60% অ্যালকোহল আছে, সেই সমস্ত স্যানিটাইজারগুলো ইউজ করা এবং খাবারের আগে, এবং যাতে পুরো হাত টাতগুলো ডিসইনফেক্টেন্ট হয়ে যায়। এরপর হচ্ছে ক্লিন এবং ডিসইনফেক্টেন্ট। বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে বারে বারে হাত পড়ে সেই সমস্ত জায়গাগুলো প্রপারলি ডিসইনফেক্ট করা, লাইক অ্যাজ দ্য ডোর নবস, দরজার যে হাতল আছে সেইগুলা, এবং তাছাড়াও বিভিন্ন লাইটের যে সুইচ, ইলেকট্রনিক্স এবং কিচেনের যে আইটেমগুলো আছে, বাথরুমের যে বিভিন্ন আইটেম যেগুলো আছে, সেই সমস্ত কাউন্টার স্টপ যেগুলো আছে সেই সমস্ত জিনিসগুলোকে ডিসইনফেক্টেন্ট করা কিছুদিন পর। এবং কভার ইউর কফ, স্নিজ, কাফ, যে টিস্যুটা ইউজ করা হচ্ছে সেই টিস্যুটা এবং প্রপার জায়গাতে ফেলা, যাতে সেখান থেকে কোনো ইনফেকশন না ছড়িয়ে পড়ে। এবং ডোন্ট শেয়ার অ্যান্ড ড্রিঙ্কিং গ্লাস বা বিভিন্ন টাইপের যে সিলভার ওয়্যার যেগুলো আছে সেগুলো ফ্যামিলি মেম্বারদের মধ্যে শেয়ার না করা। একটা এরকম টাইপের কমন কোল্ড হলে যে গামছা বা যে টাওয়েল ইউজ করছে সেটা একজনের জিনিস, সে যেন একাই ইউজ করে, সেই জিনিসটা যাতে শেয়ার না করে। স্টে অ্যাওয়ে ফ্রম দ্য পিপল উইথ কোল্ড, যে সমস্ত মানুষের ঠান্ডা লেগেছে অলরেডি, যারা অ্যাফেক্টেড এরকম কমন করলে তাদের কাছ থেকে দূরে থাকা, অ্যান্ড আউট অফ ক্রাউড অ্যান্ড বিভিন্ন যে ক্রাউডস হোয়েন পসিবল, বিভিন্ন যে জনবহুল জায়গা যেগুলো আছে সেই সমস্ত জায়গাগুলো থেকে একটু দূরে থাকা। এবং এগুলা ছাড়াও ঠিকঠাকভাবে প্রপার গরম খাবার দাবার খাওয়া এবং রেগুলার এক্সারসাইজ করা, তার সঙ্গে প্রচুর পরিমাণে প্লেন্টি অফ স্লিপ, ঘুম ঠিকঠাক ঘুমানো এবং ঠিকঠাক পরিমাণে জল পান করা। এগুলো ছাড়াও বিভিন্ন লাইফস্টাইল যে চেঞ্জেস আছে সেগুলোর মধ্যে সেগুলো একটু মেনটেন করা, যেমন ড্রিঙ্ক প্লেন্টি অফ ফ্লুইড,
ওয়াটার কিংবা জুস, গরম ওয়াটার কিংবা জুস খাওয়া এবং অ্যাভয়েড ক্যাফেন অর অ্যালকোহল। বিভিন্ন টাইপের যে মাদকদ্রব্য বা বিভিন্ন যে ইলিগাল ড্রাগ আছে সেগুলোকে অ্যাভয়েড করা, অ্যালকোহল কনজিউম না করা, এগুলো বাদ দেওয়া এবং বিভিন্ন টাইপের যে ওয়ার্ম স্যুপ যেগুলো আছে, সিপ ওয়ার্ম লিকুইড বা গরম যে স্যুপ, চিকেন স্যুপ বা চা বা জুস এগুলো খাওয়া, হানি মধু খাওয়া। সপ্তাহে অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 1 চামচ টিস্পুনফুল বা চা চামচের 1 চামচ বা 2 চামচ 1.5 চামচ করে মধু প্রতিদিন, তার সঙ্গে কালো জিরার সঙ্গে খেলে আরও অনেক উপকার আছে। এরকম ঠান্ডার হাত থেকে বাঁচতে এবং ইমিউন বুস্টার হিসেবে মধু কাজ করে। কিন্তু যদি যে সমস্ত বাচ্চাদের বয়স 1 বছরের কম তাদের ক্ষেত্রে কিন্তু এই মধু না দেওয়াটা বেটার, কারণ ইনফ্যান্ট বোটুলিজম বলে একটা ডিজিজ আছে যেটা এরকম মধু খেলে কিন্তু বাচ্চাদের ডেভেলপ করতে পারে। এই জন্য বাচ্চাদের থেকে একটু দূরে রাখবেন। এবং তাছাড়াও প্রপার রেস্ট করা। এবং এটা ছাড়াও আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে রুমের যে টেম্পারেচার যে হিউমিডিটি, রুমের যে আর্দ্রতা বা রুমের যে টেম্পারেচার সেটাকে রেগুলেট করা, সেটাকে নিয়ন্ত্রণে রাখা, সেটা যাতে খুব ঠান্ডা না হয়ে যায় বা খুব গরম না হয়ে যায় সেই দিকে একটু নজর রাখা। কারণ যদি ঠিকঠাক হিউমিড থাকে তবেই কিন্তু ব্যাকটেরিয়া বা ভাইরাসের এখানে এই প্রপার হিউমিড ওয়েদারে ব্যাকটেরিয়া বা ভাইরাস তাদের বংশবৃদ্ধি করতে পারে না, এবং সেই দিকে একটু নজর রাখা। এগুলো ছাড়াও ইউজ এ সল্ট ওয়াটার গার্গিল। বিভিন্ন সল্ট ওয়াটার, লবণ প্রথমে জলটা ফুটিয়ে নিয়ে তাতে তার পরিমাণটা আমি বলে দিচ্ছি, হাফ টিস্পুনফুল বা চা চামচের 1/2 চামচ কিংবা 1/4 চামচ লবণ এবং তার সঙ্গে 4 to 8 ফ্লুইড আউন্স মানে 120 থেকে 240 ml মানে প্রায় 250 ml জল মিশিয়ে প্রথমে জলটা ফুটিয়ে নিতে হবে। তাতে জলটা যখন ফুটবে তাতে একটু লবণ দিয়ে কুসুম কুসুম ঠান্ডা করে, মানে যখন কুসুম কুসুম গরম থাকবে সেই জলটা নিয়ে গার্গিল করা বা গড়গড়া করা বাংলায় যাকে বলা হয়। তো গড়গড়া করলে এতে কি হবে, ব্যাকটেরিয়ার যে গ্রোথ হচ্ছিল থ্রোট বা গলাতে সেই জিনিসগুলো আর মানে সেই ব্যাকটেরিয়াল গ্রোথটাকে প্রিভেন্ট করবে এবং গলার যে সোর থ্রোট সেই ইনফেকশনটাকে কিন্তু অনেকটাই কমিয়ে দেবে। এবং তার সঙ্গে বিভিন্ন গলার যে থ্রাশ বা একটা ঘায়ের সৃষ্টি করে সেটাও কিন্তু লবণ প্রশমিত করে, নিউট্রালাইজ করে। এগুলো ছাড়াও বিভিন্ন টাইপের যে থ্রোট সুদার্স যেগুলো আছে, বিভিন্ন টাইপের যে চিপস, লজেন্স বা হার্ড ক্যান্ডি সেগুলো ইউজ করলে অনেক সময় এরকমভাবে নিউট্রালাইজ বা প্রশমিত করে এই ধরনের কাশি বা ঠান্ডাকে বা গলার ইনফেকশনকে। এবং খুব বেশি নেজাল ব্লক বা নোজ ব্লক যদি ডেভেলপ করে তো অনেকের ক্ষেত্রে নেজাল বিভিন্ন ড্রপ বা দেওয়া হয়, স্প্রে ইউজ করা যেতে পারে। এবং এগুলো ছাড়াও ইউজ সাকশন বাল্ব অফ ইয়াঙ্গার চিলড্রেন। যদি একটু বাচ্চাদের বয়স একটু বেশি হয়, যারা ঠিকঠাক নাকটা পরিষ্কার করতে পারছে না তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই কিন্তু সাকশন বাল্ব বা সাকশন টিউব ইউজ করা যেতে পারে, মানে যেটা একটা পটকার বা বলের মতো দেখতে, যেটা নাকে দিয়ে ওই যে ডিসচার্জটা ওই মাধ্যমে বাইরে বার করে আনা হয়। তো এই রকমভাবে আমরা কমন কোল্ডের হাত থেকে বাঁচতে পারবো এবং কমন কোল্ড থেকে মুক্তির সহজ উপায় এই জিনিসপত্রগুলো যদি মেনটেন করা যায় এবং সেখান থেকে আমরা সহজেই বাঁচতে পারবো। আরেকটা এর ট্রিটমেন্ট প্রোটোকল বা ট্রিটমেন্ট সম্পর্কে যদি আসি, অ্যাকর্ডিং টু সিমটম এর ট্রিটমেন্ট করতে হবে বা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট বা সিমটোম্যাটোলজিক্যাল ট্রিটমেন্ট। পেশেন্টের কী কী সিমটম হচ্ছে বা কেন হলো, কীভাবে ঠান্ডা লাগলো, এই টাইপের সিমটমের উপর বেস করে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করলে পেশেন্টের যে কমপ্লিকেশন সেগুলো পরবর্তীকালে আসে না এবং যে সাইড এফেক্টগুলো পরবর্তীকালে ডেভেলপ করে সেটাও কিন্তু আসে না। তো এই ছিল আজকের টপিক। তো এইরকম স্বাস্থ্য সম্পর্কিত আরও বিভিন্ন তথ্যের জন্য বা বিভিন্ন টপিক সম্পর্কে আলোচনার জন্য এবং বিভিন্ন লাইভ কেস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল ডক্টর এস মন্ডল অফিসিয়াল এবং ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যেখানে আছে সেগুলোতে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং আরও স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য সেখানে দেখুন। থ্যাংক ইউ।